আজকে আমরা যাচ্ছি রুজভেল্ট আইল্যান্ড দেখতে। আমরা রুজভেল্ট আইল্যান্ডে যাব ট্রামওয়েতে করে। দিস ইজ দ্য ফার্স্ট কমিউটার এরিয়াল ট্রামওয়ে অফ দ্য ওয়ার্ল্ড। চলেন দেখি। ম্যানহাটনে এই ট্রামটির ল্যান্ডিং স্টেশন হচ্ছে 2nd অ্যাভিনিউ আর ইস্ট 60th স্ট্রিটে। এই স্টেশনটার পাশেই এতগুলো জালালি কবুতরের মতো কবুতর দেখে রীতিমতো অবাক হয়ে গেলাম। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম, ইচ্ছা করলে কেউ লিফটেও আসতে পারেন। এটিতে রেগুলার মেট্রো কার্ড ইউজ করা যায়। ভাড়া ওয়ান ওয়ে $2.75। আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র একটি ট্রাম এসেছে রুজভেল্ট আইল্যান্ড থেকে ম্যানহাটনে। 250 ফিট ওপর দিয়ে চলা এই ট্রামগুলোর স্পিড ঘন্টায় প্রায় 18 মাইল। এই ট্রামওয়েটি 3100 ফিট লম্বা। ইলেকট্রিক মোটরের সাহায্যে এখানে পরিচালিত ট্রামের সংখ্যা 2টি। প্রতিটি ট্রামের ধারণ ক্ষমতা 110 জন, কিন্তু করোনাকালীন মাত্র 35 জন। এই সেই রুজভেল্ট আইল্যান্ড, যার ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানহাটন আর বায়ে কুইন্স। প্রতিটি ট্রাম প্রতিদিন 115টি ট্রিপ দেয়। এই ট্রামওয়েটির উদ্বোধন হয় 1976 সালের 17 মে। কিছুদিন বন্ধ থাকার পর এটি পুনরায় উদ্বোধন হয় 2010 সালের নভেম্বরের 30 তারিখ। ট্রামওয়েটির পরিচালনার দায়িত্বে আছে আমেরিকার কলোরাডোর এরিয়াল লিফট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। আমরা ম্যানহাটন ছেড়ে যাচ্ছি। এটি হচ্ছে ইস্ট রিভার। আমরা এডকচ কুইন্স বড় ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি। ব্রিজের উপরে গাড়ি দেখা যাচ্ছে। ব্রিজটির কনস্ট্রাকশন শুরু হয় 1900 সালে আর এর উদ্বোধন হয় 1909 সালে। ব্রিজটিতে গাড়ি চলাচলের জন্য আছে 2টি লেভেল, আপার আর লোয়ার। আমরা এখন ঠিক যেখানে আছি নদীর ওপরে 2006 সালের 18 এপ্রিল 5:22 বিকেলে দুটো ট্রামই বিকল হয়ে পড়ে এবং প্রায় 7 ঘন্টা আটকে যায়। পরে রিজার্ভ বাস্কেটের সাহায্যে যাত্রীদেরকে উদ্ধার করা হয়। এরপরে 5 মাস এটি বন্ধ ছিল। বর্তমানে এই ট্রামগুলো অত্যন্ত আধুনিক। যাই হোক বন্ধুরা, আমরা রুজভেল্ট আইল্যান্ডে এসে পৌঁছেছি। আসতে সময় লাগলো প্রায় 4 মিনিট। রুজভেল্ট আইল্যান্ডে আসা যাওয়ার জন্য আছে ট্রাম, ফেরি সার্ভিস, এফ ট্রেন। তবে গাড়ি চালিয়ে কেউ আসতে চাইলে কুইন্স হয়ে আসতে হবে। ত্রিপলের মতো করে টানানো এই সাদা ঘরটিতে টেনিস এবং ইনডোর গেমের ব্যবস্থা করা আছে। এটি রুজভেল্ট আইল্যান্ডের ভিজিটার সেন্টার, কিন্তু করোনার সময় এটি বন্ধ আছে। ট্রামওয়ে প্লাজার পাশে রুজভেল্ট আইল্যান্ডের ম্যাপ আছে, যেখানে দর্শনীয় স্থানগুলো উল্লেখ করা আছে। বন্ধুরা, এই যে লাল বাস আসছে, এটা হচ্ছে রুজভেল্ট আইল্যান্ড ঘুরে দেখার জন্য। এটি সম্পূর্ণ ফ্রি বাস। 15 মিনিট পর এই বাসগুলো চলে। সকাল 5:30 থেকে রাত 2:30 পর্যন্ত এগুলো চলে। বন্ধের দিনে এর ফ্রিকোয়েন্সি আরও বেড়ে যায়। অ্যাপ স্টোরে গিয়ে NYC নেক্সট বাস এটি ডাউনলোড করো, আপনারা এই বাসের স্কেজুয়াল জেনে নিতে পারেন। বন্ধুরা, একটা জিনিস বলা হয়নি, ট্রাম চলে কিন্তু সকাল 6টা থেকে রাত প্রায় 2:30 পর্যন্ত, প্রতি 8 মিনিট পর। বন্ধুরা, আমরা সেই ফ্রি বাসে করে এসে পৌঁছেছি অক্টাগন নামের এই বিল্ডিংটার সামনে। 888 মেইন স্ট্রিট হচ্ছে এর ঠিকানা। 8 কোণ গম্বুজের এই বিল্ডিংটির উদ্বোধন হয় 1841 সালে। এটি 1893 সালের ছবি। সেই সময় নিউ ইয়র্ক সিটির মানসিক রোগীদের এনে এখানে চিকিৎসা দেওয়া হতো এবং এটাই ছিল তার মূল ফটক। তখন প্রকাশ পায় যে এখানে মানসিক রোগীদের বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। 1887 সালে সাংবাদিক ও শিল্পপতি এলিজাবেথ কোকরান, যিনি নেলি ব্লি নামে সমধিক পরিচিত ছিলেন, তার 10 ডেজ ইন এ ম্যাড হাউস গ্রন্থে এই সমস্ত চিত্র তুলে ধরেন। তিনি মূলত আন্ডারকভার অ্যাসাইনমেন্ট নিয়েই হসপিটালে সে 10 দিন কাটান। বইটি প্রকাশের পর তা সমাজে ব্যাপক সাড়া ফেলে এবং পরবর্তীতে সরকারিভাবে বিভিন্ন সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়া হয় হসপিটালটিতে। বর্তমানে হসপিটালটি একটি 500 অ্যাপার্টমেন্ট বিশিষ্ট বিল্ডিং। এখন এটি দেশের একটি রেজিস্টার্ড ঐতিহাসিক স্থাপনা। বন্ধুরা, এখন যে ছবিটি দেখবেন এটি হচ্ছে এই অক্টাগনের আর্কিটেক্ট আলেকজান্ডার জ্যাকসন ডেভিস। 1803 সালে নিউ ইয়র্কে যার জন্ম। তখনকার সময় 8 সংখ্যাটিকে সৌভাগ্যের সংখ্যা ধরা হতো। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লাইট হাউস দেখতে। এটি এই আইল্যান্ডের সর্ব উত্তরে অবস্থিত। নজর আসলো এক বাঙালি দম্পতি, তারা মাছ ধরার চেষ্টা করছেন। তো বন্ধুরা, আপনারা এসে এখানে মাছ ধরতে পারেন। লাইট হাউস পার্কের বিভিন্ন নিয়ম লেখা আছে। রাত 10টার পরে পার্ক বন্ধ থাকবে, নিজস্ব গ্রিল ব্যবহার করা যাবে না, কেউ আগুন জ্বালাতে পারবে না, ইত্যাদি ইত্যাদি।
এখানে বসার জন্য সুব্যবস্থা আছে। এটা হচ্ছে পার্ক কর্তৃপক্ষের তৈরি করে দেওয়া তাদের গ্রিল। 50 ফিট উচ্চতার পাথরের তৈরি এই লাইট হাউসটি প্রতিষ্ঠা হয় 1872 সালে। প্রথমে এটির নাম ছিল ব্ল্যাকওয়েল আইল্যান্ড লাইট হাউস, বর্তমানে এটি রুজভেল আইল্যান্ড লাইট হাউস। আমরা এই সাইনবোর্ডটি দেখতে পাচ্ছি, এই সাইনবোর্ডটি উৎসর্গ করা হয়েছে ভিকি হল্যান্ড বলে এক পোলিও পেশেন্টকে। পরবর্তীতে তিনি এই আইল্যান্ডের বাসিন্দা হন, প্রতিবন্ধী মানুষের সাহায্যে জীবন উৎসর্গ করেন আর মারা যান 1979 সালে। এই লাইট হাউসটি তৈরি করা হয় ইংল্যান্ডের গথিক আর্কিটেকচারাল ডিজাইনের আদলে। 1972 সালে এটিকে জাতীয় স্থাপনা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। উত্তর দিক থেকে আসা বিভিন্ন জাহাজের দিক নির্দেশনার জন্য এটি মূলত তৈরি হয় এবং এই দ্বীপে আসার জন্য এটি ব্যবহার হতো। এই লাইট হাউসটির আর্কিটেক্ট ছিলেন 1818 সালের নিউ ইয়র্কে জন্মগ্রহণকারী বিখ্যাত আর্কিটেক্ট জেমস রেনউইক জুনিয়র। এটি তার ছবি। নদীর ওপারে দেখা যাচ্ছে ম্যানহাটন, এটা ইস্ট রিভার। আর এই ডান দিকে হচ্ছে গিয়ে আপনার কুইন্স। বন্ধুরা, প্রায় 2 মাইল লম্বা এই আইল্যান্ডটি কিনেছিলেন 1637 সালে ডাচ গভর্নর উটার ভ্যান টুইলার। এটা তার ছবি। 1666 সালে ইংলিশরা ডাচদের পরাজিত করার পরে ক্যাপ্টেন জন ম্যানিং এটি নিয়ে নেন এবং নাম দেন ম্যানিংস আইল্যান্ড। বর্তমানে লোক সংখ্যা প্রায় 15,000 এবং এক বেডরুম অ্যাপার্টমেন্টের ভাড়া প্রায় $4,000 থেকে $6,000। বিভিন্ন সতর্কতামূলক সাইনবোর্ড দেওয়া আছে, যেমন পাখিদের এখানে খাওয়ানো নিষেধ, ঘাসের ওপর কুকুর বিড়াল নিয়ে আসা নিষেধ। সম্পূর্ণ কাঠের তৈরি এই কটেজ বা বাড়িটির নাম হচ্ছে ব্ল্যাকওয়েল হাউস। 1796 সালে জ্যাকব ব্ল্যাকওয়েল এটি নির্মাণ করেন। পরবর্তীতে তাদের নামানুসারেই এই আইল্যান্ডের নাম হয়েছিল ব্ল্যাকওয়েল আইল্যান্ড। নিউ ইয়র্ক সিটিতে এটি হচ্ছে 6ষ্ঠ বাড়ি যা ব্যক্তি মালিকানাধীন ছিল এবং যা এখনও টিকে আছে। হোলসেল ফ্যাক্টরি নামের এই সুপারমার্কেটটি নজরে আসলো এবং ভিতরে ঢুকলাম, কিন্তু দাম বেশ চড়া। এখানে একটি সুন্দর গির্জা আছে, 1888 সালে এটি নির্মিত হয়। এর নাম চ্যাপেল অফ গুড শেফার্ড। এই চার্চটির আর্কিটেক্ট ছিলেন 1828 সালে ইংল্যান্ডে জন্মগ্রহণকারী ফ্রেডরিক ক্লার্ক উইদার্স। এটি ইংল্যান্ডের অ্যাংলিকান কমিউনিটির একটি এপিস্কোপাল চার্চ। আর্কিটেক্ট ফ্রেডরিক মারা যান 1901 সালে নিউ ইয়র্কে। হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গেল, অনেক দোকানপাট আজকে বন্ধ। এই সাবওয়েটা খোলা ছিল। ঝটপট নিয়ে নিলাম আমার পছন্দের টুনা স্যান্ডউইচ, একটা চিপস, একটা কোক। দাম পড়লো $11.5। .23 স্কোয়ার মাইলের এই ছোট আইল্যান্ডটিতে জনসংখ্যা অনুযায়ী সাদারা হচ্ছে 45%, কালোরা 27% আর বাদ বাকি অন্যান্যরা। ট্রামওয়ে প্লাজা ঠিক পূর্বেই রুজভেল আইল্যান্ড ফেরিঘাট। এই ফেরির মাধ্যমে ম্যানহাটন সহ কুইন্সও যাতায়াত করা যায়। (1892 সালে স্থাপিত এই স্থাপনাটির নাম ট্রেকার মেমোরিয়াল ল্যাবরেটরি। এটি আমেরিকার প্রথম প্যাথোলজিক্যাল আর ব্যাকটেরিওলজিক্যাল রিসার্চ ল্যাবরেটরি। কোথা থেকে এক বন্ধু এসে আমাদেরকে ওয়েলকাম জানালো। নিচের তলায় নমুনা সংগ্রহ করা হতো আর দোতলায় তা টেস্ট করা হতো। এটি 1998 সালে ল্যাবরেটরিটির ছবি। ল্যাবরেটরিটির পেছনে একটা সাইনবোর্ড দেখলাম, লেখা আছে দ্য ওয়াইল্ড লাইফ ফ্রিডম ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের লোকজন হয়তো চেষ্টা করছে ওয়াইল্ড লাইফদের একটা সুন্দর বাসস্থানের জন্য। কাঠ দিয়ে তৈরি করা ছোট ছোট ঘরও এরা এর ভিতরে রেখে দিয়েছে। এই শিল্পকর্মটির নাম দ্য ব্লু ড্রাগন। 10 ফিট লম্বা আর 4,400 পাউন্ড ওজনের সুইডিশ গ্রানাইট পাথরের তৈরি এই শিল্পকর্মটি উপহার দেন সুইডেনের আর্টিস্ট গুল্লা অ্যান্ড গুস্তাফ ক্রাইজ। মূলত শিশুদের খেলার জন্য এটি উদ্বোধন করা হয়। পাওয়ার, পিউরিটি আর স্ট্রেংথের জন্য ব্লু ড্রাগন পৃথিবী বিখ্যাত।
কুইন্স ব্রিজটি দেখা যাচ্ছে, যা সোজা চলে গেছে কুইন্সে। বন্ধুরা, আমরা এখন এসেছি 2012 সালে প্রতিষ্ঠিত কর্নেল ইউনিভার্সিটির একটি ক্যাম্পাস, কর্নেল টেকে। পুরো ক্যাম্পাসটির কাজ শেষ হবে 2037 সালে। 2008 সালে নিউ ইয়র্কের মেয়র মাইকেল ব্লুমবার্গ এটি প্রতিষ্ঠা করার উদ্যোগ গ্রহণ করেন। ক্যাম্পাসের একটি অংশে প্রতিষ্ঠিত হয়েছে টাটা ইনোভেশন সেন্টার। ভারতের টাটা গ্রুপের চেয়ারম্যান রতন টাটা, যিনি কর্নেল ইউনিভার্সিটির অ্যালামনাই ছিলেন, তিনি $50 মিলিয়ন ডোনেট করেছেন এটি তৈরিতে। এটিকে বলা হয় ওয়ান অফ দি মোস্ট এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলি অ্যান্ড এনার্জি এফিশিয়েন্ট ক্যাম্পাস ইন দ্য ওয়ার্ল্ড। এখানে প্রায় 28,000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এটি রুজভেল্ট আইল্যান্ডের একটি এরিয়াল ভিউ। কর্নেল টেক ক্যাম্পাস থেকে একটু দক্ষিণ দিকে হাঁটলেই নজরে পড়বে এই সাউথ পয়েন্ট পার্কটি। সাউথ পয়েন্ট পার্কের মূল আকর্ষণ এই স্মল পক্স হসপিটাল। এটি হসপিটালটির 1870 সালের ছবি। মূলত স্মল পক্সে আক্রান্ত রোগীদেরকে কোয়ারেন্টিনে রাখার জন্য এই 100 শয্যার বিশিষ্ট হসপিটালটির প্রতিষ্ঠা হয় 1856 সালে। 1875 সালে হসপিটালটা বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে সিটি হসপিটালের অধীনে নার্সদের ট্রেনিং সেন্টার করা হয়। 1950 সালে নার্সদের ট্রেনিং সেন্টারটা বন্ধ হয়ে কুইন্সে স্থানান্তর করা হয়। এটি পুনর্নির্মাণের জন্য $4.5 মিলিয়ন বাজেট ঘোষণা করা হয়েছে। 1976 সালে এটিকে নিউ ইয়র্ক সিটির হিস্টোরিক ল্যান্ডমার্ক ঘোষণা করা হয়। আমরা এখন যে পার্কটিতে ঢুকছি এটির নাম 4 ফ্রিডম পার্ক। এটি 4 একর জায়গার উপর প্রতিষ্ঠিত। এটি মঙ্গলবার ছাড়া সব দিনই খোলা থাকে। এই ওয়েলকাম সেন্টারের সামনেই 3টা পাথর নজরে আসলো, গ্রানাইট পাথর, যে পাথরগুলো দিয়ে মূলত এই পার্কটি তৈরি করা হয়েছে। 2012 সালের 17 অক্টোবর এটিকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। কেউ চাইলে এখানে ডোনেশন বক্সে ডোনেটও করতে পারেন। এটি এর স্থপতি লুই কানের ছবি। আমেরিকান আর্কিটেক্ট লুই কান, যার জন্ম রাশিয়ার এস্টোনিয়াতে এবং 73 বছর বয়সে উনি মারা যান নিউ ইয়র্কে 1974 সালে। অত্যন্ত চমৎকার এই পার্কটি উদ্বোধনের সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। এখান থেকে ম্যানহাটনকে খুব চমৎকারভাবে দেখা যায়। এটি এমন এক জায়গা যেখান থেকে ম্যানহাটনের এম্পায়ার স্টেট বিল্ডিং, ইউএন হেডকোয়ার্টার আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দেখা যায়। সুন্দর এই পার্কটি তৈরিতে নর্থ ক্যারোলাইনার মাউন্ট এয়ারি গ্রানাইট পাথর ব্যবহার করা হয়েছে, যার পরিমাণ প্রায় 1,40,000 কিউবিক ফিট। এটি প্রেসিডেন্ট রুজভেল্টের 2 বছরের ছবি, এটি 11 বছরের আর এটি 18 বছরের ছবি। আমেরিকার 32তম প্রেসিডেন্ট রুজভেল্ট 1941 সালে যে স্টেট অফ দ্য ইউনিয়ন অ্যাড্রেসে ভাষণ দিয়েছিলেন সেটি 4 ফ্রিডম স্পিচ নামে পরিচিত। সেটি ঠিক এভাবে খোদাই করে রাখা হয়েছে ওয়াশিংটন ডিসিতে রুজভেল্ট মেমোরিয়ালে। এই গাছগুলোর নাম লিটল লিফ লিন্ডেন, এগুলোর পাতা ঝরে গেছে এখন। এটি প্রেসিডেন্ট রুজভেল্টের মৃত্যুর 1 বছর আগে তোলা ছবি। এটি প্রেসিডেন্ট রুজভেল্টের একটি ভাস্কর্য। প্রেসিডেন্ট রুজভেল্টের জন্ম নিউ ইয়র্কের হাইড পার্কে 1882 সালের 30 জানুয়ারি আর মারা যান 63 বছর বয়সে 1945 সালে। প্রেসিডেন্ট রুজভেল্ট একমাত্র আমেরিকান প্রেসিডেন্ট যিনি 4 বার নির্বাচিত হয়েছিলেন। 1933 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে উনি নিউ ইয়র্কের গভর্নরের দায়িত্ব পালন করেন 4 বছর। ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট মাত্র 39 বছর বয়সে প্যারালিটিক রোগে আক্রান্ত হন। এক পর্যায়ে তার নিম্নাঙ্গ সম্পূর্ণ অবশ হয়ে যায়, কিন্তু অবশ অবস্থাতেই তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হন। আমরা রুজভেল্ট আইল্যান্ডের একদম দক্ষিণে চলে এসেছি। রেডিওতে সন্ধ্যাকালীন প্রোগ্রামে উনি জাতির উদ্দেশ্যে বিভিন্ন বক্তব্য রাখতেন, যেটি ফায়ার সাইড চ্যাট নামে পরিচিত। তার এই রেডিওর বক্তব্যগুলোর সময়কাল ছিল 10 মিনিট থেকে 45 মিনিট পর্যন্ত। তার সেই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাষণগুলো সংরক্ষণ করা আছে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল রেকর্ডিং রেজিস্টারে। 1941 সালে তার দেওয়া সেই 4 ফ্রিডম স্পিচটি এখানে খোদাই করা আছে। বন্ধুরা, রুজভেল্ট আইল্যান্ডটি অত্যন্ত পরিপাটি। এটি ছোট একটি পার্ক। এটা দেখছেন সিকিউরিটি ক্যামেরা, দেখছেন ফ্রেশ রুমের ব্যবস্থা আছে, পানি খাওয়ারও ব্যবস্থা আছে, বিভিন্ন জায়গায় জিম করার ব্যবস্থা আছে। যে কোনো ইমার্জেন্সিতে পুলিশ বা অ্যাম্বুলেন্সের সাহায্য নেওয়া যায়। আরও আছে এফ ট্রেনে যাতায়াত করার জন্য স্টেশন, পাবলিক লাইব্রেরি, সেলুন, গাড়ি মিটার পার্কিংয়ের জন্য টিকেটিং মেশিন, কুইন্স অন্যান্য এলাকায় যাতায়াতের জন্য Q102 বাসের ব্যবস্থা,
ব্রিজের লাইটগুলো এক এক করে জ্বলে যাচ্ছে, আমাদের মনে করে দিচ্ছে যে সন্ধ্যা এসে গেছে। এখান থেকে রাতের ম্যানহাটন অত্যন্ত সুন্দর লাগছে। আশা করছি এই ট্রামে করে আমরা ম্যানহাটনে ফিরে যাব। ওপর থেকে রাতের ম্যানহাটন দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখছেন এটি এম্পায়ার স্টেট বিল্ডিং। বন্ধুরা, তথ্য সমৃদ্ধ এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন।